হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। সিম্পলিসিটি হ্যাপি হাউসমেকার চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আবার রিকোয়েস্ট চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। যাদের ভালো লাগবে তারা দেখো, না স্কিপ করে বেরিয়ে যেও। আর উল্টো পাল্টা কমেন্ট করবে না। আর কাউকে আমি জোর করে দেখতেও বলি না, যার মন যাবে দেখবে। এরকম ক্রিয়েটাররা তৈরি করেই থাকে, সার্চ করে দেখবে প্রচুর বেরিয়ে যাবে। আর উল্টো পাল্টা পেছনে বাজে মন্তব্য করবে না। আমার ভিডিও আমি কাউকে দেখতে বলি না। আমার যারা সাবস্ক্রাইবার বা আমার সদস্য যারা আছে তারা দেখলেই হবে। এই যে নিজেদের লোক অনেকে উল্টো পাল্টা মন্তব্য করছে, আমি তাদেরকে দেখতেও বলি না। আর আমার লাইকও করতে বলি না। যার মন যায় দেখবে, না মন যায় না দেখবে। আমি আমার সদস্যদের বলছি না, আমার সাবস্ক্রাইবারদের বলছি না, আমার বন্ধুদের বলছি না। যারা আমার পেছনে, আমার নিজেদের লোকই উল্টোপাল্টা যারা বলছে, হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছে, আমি তাদের কথা বলছি। আমাকে অনেক উল্টোপাল্টা বলছো, পেছনে কমেন্ট করছে। আর এরকম তো ক্রিয়েটাররা বানিয়েই থাকে। তোমরা কি দেখতে পাচ্ছ না? তোমরা কি সার্চ করে দেখো? শুধু আমারটাই দেখছো আর উল্টোপাল্টা কমেন্ট করছো। পেছনে কমেন্ট করছে, আবার লিখে লয় আমার নামে উল্টোপাল্টা পেছনে মন্তব্য করছে। ঠিক আছে, চলে আসি তোমাদের বলছি না। আমার যারা সাবস্ক্রাইবার বা আমার বন্ধুরা তাদের বলছি না, তারা কিছু মনে করো না, তাদেরকে আমি বলছি না। আর যাদেরকে বলেছি, যাকে বলছি সে ঠিক বুঝতে পারছে। ঠিক আছে, রিকোয়েস্ট চ্যালেঞ্জ ভিডিওটা আরম্ভ করছি। সেটা হলো কাপ চ্যালেঞ্জ ভিডিও। হ্যাঁ, সত্যিকারই ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তাই তাড়াতাড়ি কাপ চ্যালেঞ্জ ভিডিওটা করে ফেলুন। চোখের জল বেরিয়ে যাচ্ছে, এমন কাশি হচ্ছে।
ঠিক আছে, আমার চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।